টিয়া পাখি আঁকার জন্য প্রথমে একটা এরকম লাইন টানো। লাইন টানার পরেতে এই যে এই জায়গাটা, এইখানটাতে একটা এইভাবে গোল করে নাও। গোল করার পরে এর পাশেতে বরাবর একটা গোল করে নাও। এইখান থেকে একটা উল্টো দিকে যেমনভাবে ডি লেখে সেরকমভাবে ডি লিখে দাও। যুক্ত না করে কিছুটা আগে রেখে দাও। তার উপরেতে আর একভাবে একই রকমভাবে পাস করাবো, নিচে রাখবো এখান পর্যন্ত। হলো করে কি করবে, এই যে এটা রয়ে গেল এখান থেকে নিচ থেকে এবার একটা লাইন টানো। এইটাকে নিয়ে গিয়ে এর সঙ্গে যুক্ত করে দাও। হলো করে কি করবে, এখান থেকে কিছু ইউ লিখে দাও, এরকমভাবে ইউ লিখে দাও। এটা লাইন টেনে দাও, ধরা পর্যন্ত হলো। এরপর কি হবে, এর মাঝখানে একটা গোল করবে, তার ভিতরে একটা গোল, এখান থেকে এইদিকে একটা কার্ভ লাইন এবং এটা যোগ হলো। এরপরেতে একটা দুটো এভাবে লাইন টানো। করে কি করবে, এই মাঝখানটাতে একটা গোল করবে, করে এইদিকে ইউ এরকমভাবে চারিদিকে ইউ লিখে লিখে যাবে। পাশ বরাবর এরকম পাতা করে পড়ে যাবে। হলো এরপরে এই উপরটাতে কিরকমভাবে গোল এইভাবে যোগ চিহ্ন, তারপরে এদিকে মাঝ বরাবর কাটা চিহ্ন করে দাও। করে এইগুলোকে এইভাবে ইউ লিখে লিখে যোগ করে দাও। করে একই রকমভাবে যেমন পাতাগুলো এঁকেছি রং করার ক্ষেত্রে প্রথম আমরা হালকা সবুজটা নেব, নিয়ে টিয়া পাখিটা হলো ডিপ সবুজটা নিয়ে এরপরে যে জায়গাগুলো ডিপ হবে টিয়া পাখির ঠোঁটটা লাল রং করে দিলাম। এরপরে যে ফুলগুলো আছে এই ফুলগুলোর ক্ষেত্রে আমরা রং ভরাট করব। হলো পাতাগুলোর ক্ষেত্রে কি করবে, একদিকটায় হালকা সবুজ দেবে আর একদিকটাতে ডিপ সবুজ দেবে, দিয়ে সব পাতাগুলো এভাবে কমপ্লিট করব। গাছের ডালটাতে চকলেট রংটা এভাবে দিয়ে দিলাম।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটি কেমন লাগলো।